আমাদের অধিকার কেড়ে নিতে দেব না, বাংলার সব মানুষের সঙ্গে আছি। রেড রোডের ঈদের অনুষ্ঠান থেকে অভয় দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার ও নির্বাচন কমিশনকেও হুঁশিয়ারি দিলেন তিনি। আমাদের অধিকার কেড়ে নিতে দেব না, বাংলার সব মানুষের সঙ্গে আছি। রেড রোডের ঈদের অনুষ্ঠান থেকে অভয় দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার ও নির্বাচন কমিশনকেও হুঁশিয়ারি দিলেন তিনি। শনিবার সকালে প্রতি বছরের মতো কলকাতার রেড রোডে ঈদের অনুষ্ঠানে পৌঁছান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও বিশিষ্টরা সেখানে উপস্থিত ছিলেন। রাজ্যে এসআইআর চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে। লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। বহু মানুষের নাম এখনও বিচারাধীন। কত নাম শেষ পর্যন্ত বাদ যাবে সেই নিয়ে চর্চা চলছে। এরই মধ্যে রাজ্যে বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। প্রচারও শুরু হয়ে গিয়েছে। তবে এসআইআর ও নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে শুরু থেকেই সরব তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের বিজেপি সরকারের হয়ে কাজ করছে কমিশন, এমন অভিযোগ বারবার করছে তৃণমূল। আর এবারও সেই বিষয়কেই তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। এদিন রেড রোডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, এসআইআরে অনেকের নাম কাটা হয়েছে। আপনাদের জন্য আমার লড়াই জারি থাকবে। বাংলার সব মানুষের সঙ্গে রয়েছে। আমাদের অধিকার কেড়ে নিতে দেব না। রেড রোডের ঈদের অনুষ্ঠান থেকে বিজেপি কমিশনকে হুঁশিয়ারিও দিলেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, আজ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আসলে আশীর্বাদ। আপনার জন্য সব বাধা কাটিয়ে লড়াই করার জন্য আশীর্বাদ দিচ্ছে সর্বশক্তিমান। নেত্রী বলেন, আমি সব ধর্মের মানুষের পাশে আছি। এসআইআর এর নাম কাটার জন্য আমি দিল্লি গিয়ে কমিশনে আমাদের কথা জানিয়ে এসেছি। আমরা কোনোভাবেই ভয় পাই না, আমরা লড়াই করি। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, ভাইদের ভাইয়ের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হচ্ছে। এমন পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। দিওয়ালিতে রাম আছেন তো ঈদে আছেন রহিম। যে চাঁদ দেখে ঈদ পালন করা হয়, সেই চাঁদ দেখেই করওয়া চৌথের ব্রত খোলা হয়। বাংলার সম্প্রীতি অটুট থাকবে। রেড রোডের পর লাল মসজিদেও গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাই নিউজ নেটওয়ার্ক।